আইলো না কালকে দেখলাম আইলো আজকে একবার বলছি মিঠু মিঠু ভিডিও আপলোড দিচ্ছি আমাকে ভিডিও আপলোড দিচ্ছি এখন জালি আয় মানে কার্পেট লিয়া তোর মোবাইল তুই লেস না তোরা কার্পেট লিয়া আমি তো এটা দিয়ে দেবো মোবাইল মিঠু মিঠু এমা ধানের গুড়া বেশি তো কটা টাকা হবে এই শিখছ তোর কার্পেট ডানি তো এই